আমার এখানে পুরুষ এবং মেয়ে ছাগল দিয়ে 470 পিস ছাগল রয়েছে। দর্শককে বলবো যারা ছাগল ক্রয় করবেন অথবা করবেন না, দেখার ইচ্ছা হয় আসবেন এবং গনে দেখবেন যে বাস্তব সত্য কিনা, বাস্তবেই না ডায়লগ। প্রথমত রাজস্থানী তোতাপুরি আছে, হরিয়ানা প্রজাতি ছাগল আছে, বিটল প্রজাতি, একটা পাকিস্তানি পাঞ্জাব বিটল, পাকিস্তানি নাগরা বিটল, 2 প্রজাতি আছে। আপনার 12 বাড়ি আছে, চায়না 12 বাড়ি, আফ্রিকান দক্ষিণ আফ্রিকার বোয়ার ছাগল আছে, আপনার শিরোহী আছে, গুজুরি যেটা গুজরাটের থেকে কালেকশন, গুজুরি ছাগল আছে। আমরা একটা ছাগল বা দুটা ছাগল বা দুটা দুম্বা ক্রয় করার জন্য যদি একদিন বিসর্জন দিয়ে সেখানে যা দেখে শুনে নিতে পারি ভালো হয়। একদিন কষ্ট করলে কিন্তু 1 বছর কষ্ট করা লাগতো না, দেখে শুনে সঠিক জিনিস নিলে সফলতা দেখতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরিয়া গ্রামে। এই গ্রামেরই আনোয়ার ভাইয়ের ছাগলের খামারে এবং বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ছাগলের খামারে। বর্তমানে আনোয়ার ভাইয়ের কালেকশনে কিন্তু প্রায় 500-র উপরে ছাগল এবং দুম্বা রয়েছে। দর্শক ভাবতেই কিন্তু অবাক লাগে যে 500 পিস ছাগল এবং দুম্বা একজন খামারির সংগ্রহে রয়েছে। আমরা বলতে পারি এটা একটা খামার না, এটা ছোটোখাটো একটা ছাগলের হাট বললেও ভুল হবে না। তো আজকে আমরা আপনাদেরকে আনোয়ার ভাইয়ের যে ছাগলের কালেকশনগুলো রয়েছে সেই সুন্দর সুন্দর ছাগলগুলো দেখাবো। ওনার এখানে খুব সুন্দর সুন্দর পাঠা রয়েছে, বিশেষ করে বিগ সাইজের পাঠা, যেগুলোর ওজন প্রায় 150 কেজির ঊর্ধ্বে রয়েছে, এরকম কিছু পাঠা রয়েছে। এবং ওনার এখানে কিন্তু আপনারা ইন্ডিয়ান যত ধরনের ছাগল রয়েছে, মোটামুটি 10-12 জাতের যে ছাগল, সব জাতের কিন্তু আপনারা ছাগল পাবেন, ক্রসব্রিডেরও ছাগল পাবেন। তো আপনারা যারা নতুন রয়েছেন, আপনারা কীভাবে খামার শুরু করলে সফলতা লাভ করবেন সেই বিষয়ে আমরা এই অভিজ্ঞ খামারের কাছ থেকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। আজকের ভিডিও আশা করি খুবই স্পেশাল, আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব উপকৃত হবেন। তো চলুন আমরা কথা বলি আনোয়ার ভাইয়ের সাথে এবং আনোয়ার ভাইয়ের যে সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে সেগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে আপনার খামারে এসে খুব ভালো লাগছে, কারণ আপনার খামারে এসে তো মনে হচ্ছে যে ছাগলের ছোটখাটো একটা রাজ্যে চলে আসছি এবং পুকুরের চারপাশে শুধু ছাগলে ভরপুর। জি, জানতে চাই আনোয়ার ভাই আপনার কাছে যে এবারের কালেকশনে আপনার কাছে সর্বমোট কতগুলো ছাগল রয়েছে? আমার এখানে পুরুষ এবং মেয়ে ছাগল দিয়ে 470 পিস ছাগল রয়েছে। 470 পিস ছাগল আর 56 পিস দুম্বা রয়েছে, পাকিস্তানি তুর্কি জাতের দুম্বা। এবং দর্শককে বলবো যারা ছাগল ক্রয় করবেন অথবা করবেন না, দেখার ইচ্ছা হয় আসবেন এবং গনে দেখবেন যে বাস্তব সত্য কিনা, বাস্তবেই না ডায়লগ। আনোয়ার ভাই আপনার কাছ থেকে জানতে চাই আপনার এবারের কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে? আমার এখানে প্রথমত রাজস্থানী তোতাপুরি আছে, হরিয়ানা প্রজাতি ছাগল আছে, বিটল প্রজাতি, একটা পাকিস্তানি পাঞ্জাব বিটল, পাকিস্তানি নাগরা বিটল, 2 প্রজাতি আছে। আপনার 12 বাড়ি আছে, চায়না 12 বাড়ি, আফ্রিকান দক্ষিণ আফ্রিকার বোয়ার ছাগল আছে, আপনার শিরোহী আছে, গুজুরি যেটা গুজরাটের থেকে কালেকশন, গুজুরি ছাগল আছে। মোটামুটি যৌবনাপাড়ি ছাগল, যৌবনাপাড়ি হামসা 12-13 প্রজাতির ছাগল, উন্নত প্রজাতির সব ধরনের ছাগল রয়েছে, সব ধরনের ছাগল, পাশাপাশি দুম্বাও রয়েছে। জি, দুম্বা আছে, পাকিস্তানি তুর্কি দুম্বা আছে। আনোয়ার ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি দীর্ঘদিন এই ছাগলগুলো নিয়ে কাজ করতেছেন, বাট আমরা কিন্তু দেখি যে অনেকেই ছাগলের খামার করে ব্যর্থ হচ্ছে, আবার অনেকে সফলতাও লাভ করতেছে। আপনি যেহেতু ছাগলগুলো লালন পালন করেন, পাশাপাশি বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনার জানা মতে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী সবচেয়ে বেশি সফলতার হার কোন ছাগলে দেখেছেন? কারণ আপনার হাত ধরে কিন্তু অনেক খামারই সফলতা লাভ করেছে। কোন জাতটাকে আপনি প্রাধান্য দিবেন, নাম্বার 1-এ রাখবেন? আসলেও প্রথমত ছিল রাজস্থানী তোতাপুরি, যেটা শৌখিনতা। আচ্ছা, তোতাপুরি ছাগলটা অনেকে পরিচর্যা বোঝে না, তারপরেও ভালো হয়েছে। কিন্তু বর্তমান সর্বশীর্ষে আছে বিটল, পাকিস্তানি নাগরা বিটল, পাঞ্জাব বিটল। বিটল ছাগলগুলোর বিষয় কি, এই ছাগলগুলো যখন দেশে অ্যাভেলেবল হবে, বিটল একটা যে পুরুষ ছাগল আমার কাছে 46-47 ইঞ্চি উচ্চতা পর্যন্ত আছে। পুরুষ ছাগল, এমনও পুরুষ ছাগল আছে আমার কাছে 160 কেজি লাইভ ওয়েট। এগুলো যদি খাসি বানানো হয়, খোঁজাকরণ করে সঠিক পুষ্টিমান খাবার দেওয়া হয়, 2 থেকে 2.5 বছরে একটা বিটল ছাগল আপনার 4 থেকে 5 মণ লাইভ ওয়েট হওয়া সম্ভব। এটা পাকিস্তানি নাগরা বিটল দিয়ে ইউটিউবে সার্চ দিলে দেখা যাবে, পাকিস্তানে দেখাচ্ছে। এগুলাই এই ছাগল, ওই ছাগলই এই ছাগল। পার্থক্য হচ্ছে আমরা পুরুষ রাখছি প্রজননের জন্য বিডার হিসাবে, কেননা কৃত্রিম প্রজনন নাই, এই জন্য বিডার হিসাবে এখন দামে বেচা কেনা হচ্ছে। এগুলো যখন দেশে অ্যাভেলেবল হবে তখন, এখন যেখানে একটা সাধারণ দেশীয় খাসির গোস্ত হচ্ছে 1.5 বছরে 20 কেজি, তখন যখন অ্যাভেলেবল হবে তখন এগুলো তো খাসি হবে, সপ্তাহ বিডার করতে হবে না। খাসি হলে তখন একটা খাসির গোস্ত ওরকম মোটামুটি ধরেন 2 মণ 3 মণ 3.5 মণ, কোনো ব্যাপারই না। আচ্ছা, এই যে বললেন যে একটা পাঠার ওজন 60 কেজি, জি, একটা ছোটখাটো দেশি গরুর চাইতে বড় হয়ে যায় বলা যায়। জি, কারণ শুনতে কিন্তু বেশ অবাক লাগে যে 4 মণ ওজনের একটা পাঠা। জি, আসলে কি সত্যি? এটা প্র্যাকটিক্যালি দেখাবো এবং জি আমি দেখাবো। আচ্ছা, বেশ বড় বড় কিছু পাঠাও দেখলাম। পাঠা রয়েছে আপনার কাছে সর্বমোট কতগুলো? পাঠা রয়েছে মানে পাঠা এবং মেয়ে ছাগল দিয়ে তো 470, এর ভিতর পাঠা প্রায়
56-57 পিস পাঠা রয়েছে। তাহলে পাঠাটা মোটামুটি কিছুটা কম, কারণ পাঠির চাহিদা বেশি। জি, মানে একজন 10টা-5টা ছাগল কিনলে সাথে একটা বিডার কিনে, এই জন্য তার জন্য রাখা। আর নিজের খামারে কিছু ছাগল আছে, সেগুলো প্রজননের জন্য। আমি তো বাইরে কোনো প্রজনন করি না ভাইয়া। আচ্ছা আনোয়ার ভাই, এই যে আপনার কাছে সর্বোচ্চ ছাগল এবং দুমা মিলে 500-র উপরে রয়েছে, সব ম্যাক্সিমামই হচ্ছে উন্নত জাতের। জি, তাহলে তো এখানে আমরা বলতে পারি যে কয়েক কোটি টাকা ইনভেস্ট করা আপনার, সর্বমোট কত কোটি টাকা আপনার এই ফার্মে বিনিয়োগ করা রয়েছে? আসলেও নিজস্ব সম্পদ তো ভাইয়া, আমি তো কোনো লোন বা কোথাও কোনো সাথে জড়িত না। এই জন্য ধরেন যা কিছু আছে এখানেই রয়েছে, আমি হিসাব নিকাশ করি না ভাইয়া। মানে কি জন্য, নিজের জিনিস নিজে হ্যান্ডেলিং, নিজেই সব কিছু। এই জন্য ধরেন ওই বাৎসরিক আগে কিছু হিসাব করতাম, এখন আর ওটা করি না। আছে মোটামুটি চলার মতো আছে ইনশাআল্লাহ। আনোয়ার ভাই, আগে যখন আপনার এখানে আসছি তখন দেখতাম যে 100, 150, 200, 250, সর্বোচ্চ 300 মনে হয় ছিল যখন একবার আসছি লাস্ট। বাট এবার কিন্তু প্রায় দ্বিগুণ হয়ে গেছে সংখ্যাটা। দিন দিন আপনার খামারের ছাগলের সংখ্যা শুধু আপনি বৃদ্ধিই করতেছেন। এই সাহসটা আসলে আপনি কোথা থেকে পাচ্ছেন যে শুধু বড়ই করা হচ্ছে? আসলেও আমি যদি সততার সহিত কাজ না করতাম তখন রেসপন্স পেতাম না, যখন রেসপন্স না পেতাম তখন আমি টিকতে পারতাম না। অনেকে যেমন ছিল আজ থেকে 2, 4, 5 বছর আগে, এখন দেখেন তাদের অস্তিত্ব নাই। শুধুমাত্র 2 নম্বরই প্রতারণার কারণে তারা ধ্বংস। সঠিক পথে আসি এই কারণে, এবং আমি তো সেই সময় বলছি যে আস্তে আস্তে উত্তরোত্তর এগুলো বৃদ্ধি হবে, এবং আমার উছিলে করে যেন আমার এলাকায় অনেক বেকার যুবক যারা কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়, আমার উছিলে করে যেন অনেকের একটা রিজেক রুজির ব্যবস্থা হয়। এই টার্গেট, এই লক্ষ্যকে কাজ করে আমি আগেছি যে শুধু আমি একা খাবো না, আমার সেক্টরে যেন কর্ম করে অনেকের যেন রিজেকের ফায়সালা হয়। এই কারণে আমি ছাগল সেক্টরটা, দুম্বা সেক্টরটা বৃদ্ধি করছি, এবং দোয়া রাখবেন আগামী আরও 2, 4, 5 বছর যাতে যাতে আরও বড় হবে ইনশাল্লাহ। আচ্ছা আনোয়ার ভাই, আপনার অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা আসলে কিভাবে এই সেক্টরে আসলে বা কিভাবে খামারটা শুরু করলে তারা সফলতা লাভ করবে বলে আপনি মনে করেন? নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলে আমি প্রথমত, আমরা তো ধরেন অনলাইনের যুগ, রাতের বেলা যখন একটু ফ্রি বিশ্রামের সময় মোবাইলে দেখি অনলাইনে প্রচুর খামারের প্রতিবেদন, এই সেও ভালো আর সেও ভালো, ডায়লগ কেউ কম দিচ্ছে না। এ দেখা পরে আবেগ কাজ করেছি, স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দিয়ে বলছি ভাই ছাগলটা রাখেন। সে তো রাখতে চাচ্ছে না, বলছে অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স করে ফেলাচ্ছি। অ্যাডভান্স করার পর কী হচ্ছে, আমি তো বিপদে আটকেই গেলাম, ও কিন্তু ক্রয় করেছে ছাগলটা, পরবর্তীতে সে প্রতারণার শিকার হলো। তারা কিন্তু ধ্বংস হবে। এগুলোর থেকে বিরত থাকতে হবে, আবেগ করা যাবে না। আমরা বাঙালি, আমরা এমনই একটা মানুষ, আমরা কিন্তু একটু অলস প্রকৃতির। কেমন অলস, আমরা একটা ছাগল বা 2টা ছাগল বা 2টা দুম্বা ক্রয় করার জন্য যদি একদিন বিসর্জন দিয়ে সেখানে যা দেখে শুনে নিতে পারি ভালো হয়, কিন্তু সেটা না করে ঘরে শুয়ে থেকে অনলাইনে দেখে ক্রয় করতেছি। একদিনের কাছে সারা বছর কষ্ট করে মনে হয় বাচ্চা দিবে মনে হয় বাচ্চা, বলছে প্রেগনেন্ট, এ তো ভালোই মিষ্টি কথাই বলছে। 5-7 মাস পোষা পরে বাচ্চা নাই, পরে ফোন দেওয়া হয়, সে আর রিসিভ করে না। এই যে ক্ষতিগ্রস্ত, একদিন কষ্ট করলে কিন্তু 1 বছর কষ্ট করা লাগতো না। দেখে শুনে সঠিক জিনিস নিলে সফলতা দেখতো। আমি দর্শকের উদ্দেশ্যে বলি, সরা জমিন যেখানেই কিনেন, আমার কাছে যে কিনতে হবে এমন না, আপনি যেখানেই ভালো লাগছে সেখানে যান। যাইতে না পারলে একটাবার বলেন না যে একটু ভিডিও কলে আপনার ফার্মটা দেখান, কত পিস উন্নত ছাগল আছে, কয়টা শেড। আমার তো 12টা শেড, ছাগলের জন্য 12টা শেড, যা মেহগনি কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। শেডগুলো দেখান, এবং কত ছাগল আছে, বিডার কি প্রকৃতির আছে। ভিডিও কল তো এখন আর যাতেও হয় না, যাতে পারলে ভালো, না যেতে হলে ভিডিও কলে দেখেন, দেখে শুনে যেটা নির্ধারণ করবেন সেটা সঠিক হবে। আর প্রথমে যারা নতুন উদ্যোক্তা, ক্রসবিট ছাগল দিয়ে শুরু করতে হবে। ক্রসবিট অল্প পরিসরে 2টা 4টা 5টা 10টা ছাগল দিয়ে একটা 100 পাঠা দিয়ে শুরু করতে হবে। আমাদের মতো অভিজ্ঞ ব্যক্তির সাথে যোগাযোগ রাখতে হবে, পরামর্শ 2-4 মাস পরামর্শ নিতে নিতে তার অভিজ্ঞতা হয়ে যাবে। এইভাবে অনেক কিছু সম্ভব ভাইয়া। আচ্ছা আনোয়ার ভাই, এই যে 500 ছাগল রয়েছে, এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের ছাগল রয়েছে? এখানে ক্রসবিট ছাগল 18-20 হাজার থেকে শুরু করে ধরেন 30-35 হাজার 40 হাজার পর্যন্ত আছে। আবার 100 ছাগল 35 হাজার 40 হাজার 45-50, মানে উপর কিছু পর্যন্ত আছে অনেক রকম। আচ্ছা ঠিক আছে, তবে চলো না আমরা দর্শকদের কিছু সুন্দর ছাগল দেখাই ইনশাআল্লাহ। আনোয়ার ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, ছাগলের সম্পর্কে একটু জানতে চাই। জি, এটা 100% হরিয়ানা ছাগল ভাইয়া। 100% হরিয়ানা? জি, 100% হরিয়ানার বৈশিষ্ট্য চোখের উপরে সোনালী বর্ডার, আপনার এই যে কান ফোল্ডার সামনের দিকে হবে, এরকম ভাঁজ হবে, সামনের দিকে হবে ফোল্ডার, শিংগুলা পেঁয়াজ দিয়ে কতক সময় উপরে ওঠে, কতকটা শঙ্খ হয়ে যায়, এগুলা বৈশিষ্ট্য। আর এই ছাগলগুলোর বৈশিষ্ট্য বিশাল বড় হয়। 100% হরিয়ানা একটা পুরুষ ছাগল মোটামুটি ধরেন 40, 42, 44, 45 ইঞ্চি পর্যন্ত ওজন উচ্চতা হয়ে থাকে, এবং এগুলা 160-70 কেজি লাইভ ওয়েট সম্ভব হয়। আচ্ছা, এটা কি পাঠি ছাগল? এটা মা ছাগল। জি। আচ্ছা, গাব রয়েছে? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস প্লাস।
আচ্ছা, এটার দাম কিরকম রয়েছে ভাই? এই ছাগলটা তো এক সময় ছিল এগুলা 70-80 হাজার টাকা, কিন্তু এখন তো অনেক ধরেন উৎপাদন হচ্ছে দেশে, এতে ওদের দাম অনেকটা কমে গেছে। সবকিছু মিলে এই হরিয়ানা এই ছাগলটা মোটামুটি ফিক্সড 55,000 টাকা হলে আমি বিক্রি করতে। আগের চাইতে এখন উন্নত জাতের ছাগলের দাম কমেছে। জি জি, সারা দেশে খামার এখন বৃদ্ধি পেয়েছে, কমেছে এবং কমতে এভাবে তো আস্তে আস্তে বিস্তার হবে, আস্তে আস্তে কিছু কম বেশি হবে, হতে হতে যখন অ্যাভেলেবল হবে তখন খাসির সেক্টরে চলে যাবে। আচ্ছা, এটার দাম চাওয়া 55,000। জি 55,000। জি, আলোচনার সুযোগ রয়েছে। আলোচনার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। চলেন আমরা আরো ছাগল দেখি। জি, আনোয়ার ভাই মাশাআল্লাহ বিগ সাইজের আরেকটি পাটি ছাগল দেখতেছি, এই ছাগলটা সম্পর্কে একটু জানতে চাই। জি, এটা আপনার তোতাপুরি বলে, এটা বাঘা তোতা বলে, মানে এই যে সামনে বাঘসাপ কালার আছে, কিন্তু এগুলা কিন্তু নিচের পাটিটা বাড়ানো নাই। আচ্ছা, মাথা ব্যান্ড আছে, গলকমল বুক পর্যন্ত আছে। বাঘা তোতা এই জাতীয় ছাগলগুলো অনেক ওজন হয়, পুরুষগুলা অনেক বড় হয়ে থাকে, এবং এই দেখেন মা ছাগল তাই 80 কেজি প্লাস লাইভ ওয়েট। এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বলেন যে এটা বাঘা তোতা, মানে পাঁচ বের করে না, যেটা পাঁচ বের করে সেটা কি বেলচা তোতা বলে? বেলচা তোতা বলে। পাঁচ কম, কিন্তু এরকম কালার থাকলে তাকে বাঘা তোতা বলে। এক কথা পার্সেন্ট, মানে এগুলা একটু কম পার্সেন্ট, কিন্তু কালারের দিক দিয়ে আর কি ওই নাম বলা হয় আর কি। আচ্ছা, জি, এটা গাবরেজ। জি, এগুলা প্রেগন্যান্ট রয়েছে এটা। আচ্ছা, এটার প্রাইস কি রকম রয়েছে ভাই? এটা আলোচনার মাধ্যমে কথা হবে, মানে 80 কেজি প্লাস লাইভ ওয়েট তো অনেক বড় ছাগল। বাঘা তোতা অনেক ছাগল আছে আমার এখানে 35-40 হাজার 50 হাজার টাকা দামের অ্যাভেলেবল রয়েছে, কিন্তু এটা বেশি বড় তো একটু বেশি হবে রেটটা। ঠিক আছে, চলুন আমরা ওই ছাগলগুলো একটু দেখাই। আনোয়ার ভাই এটা কি জাতের ছাগল? এটা বেলচা তোতা ভাই, এই দেখেন নিচের পাটিটা চামিচের মতো বাড়ানো, উপরের ব্যান্ড অনেক বাঁকানো, বুক পর্যন্ত গলকম্বল, এটা বেলচা তোতাপুরি বলে। আচ্ছা, এটার বয়স? এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, 2 মাস পড়ছে, 2 মাস বের হয় নাই। আচ্ছা, এটার দাম কেমন? এই ছাগলগুলো এক সময় 55-60 হাজার সেল হয়েছে, কিন্তু অ্যাভেলেবল হয়েছে তো এখন ধরেন যুগের সাথে সময়ের সাথে তাল মিলে চলা, এটা মাত্র 42,000 টাকা। 42,000? জি, 42,000। আনোয়ার ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের ছাগল? এটা একটা বেলচা তোতাপুরি ভাইয়া। এটাও বেলচাপুরি তোতা? জি, বেলচা তোতাপুরি। আচ্ছা, এটার বয়স? এটা সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে আর কি। 4 দাঁত হচ্ছে। জি। আচ্ছা, এদিকে আপনার বেশিরভাগই হচ্ছে পাঠির কালেকশন রয়েছে। জি, মা ছাগল এগুলো। আচ্ছা, এটার দাম কি রকম চাচ্ছেন? এই ছাগলগুলা মোটামুটি ধরেন একটা বাচ্চা সেল হয় 35-40 হাজার, কিন্তু ওটা না, আমি সর্বনিম্ন হিসেবে আজকে কিছু রেট বলেছি, এটা ফিক্সড 45 হাজার হলে সেল করে দেবো। ফিক্সড 45,000? বেলচা তোতাপুরি 100% প্রেগন্যান্ট আছে কিন্তু। আনোয়ার ভাই এখন যে ছাগলটা দেখতেছি ছাগলের সম্পর্কে একটু বিস্তারিত বলেন। জি, এটা হচ্ছে গুজুরি ছাগল। এই পাশাপাশি দুটো একসাথে দেখায়, ওটা শিরোহী। আচ্ছা, এটা শিরোহী, এটা শিরোহী, এটা গুজুরি। হ্যাঁ, একই জিনিসই, কিন্তু পার্থক্য হচ্ছে এই গুজুরি ছাগলগুলোর বেশিরভাগ এই যে দুল থাকে, আচ্ছা আচ্ছা, এই গহনা পরানো থাকে, হ্যাঁ, আল্লাহ প্রদত্ত গহনা, এবং বেশিরভাগ ছাগলগুলো মাথা সাদা হয়, মুখ সাদা হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গুজরাট প্রদেশে জন্ম। বড় হয় কোনটা, গুজরি না শিরোহী? দুটাই বড় হয়, দুটাই সমান সমান হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুজরি ছাগলগুলো আপনার এই গুজরাট প্রদেশে জন্মজন্য এদেরকে গুজরি বলে, কেউ গুজরাটি বলে, এক একটা নাম বলে। হ্যাঁ, এর কালার গুলো খুব সুন্দর হয়। এটা এর আগে বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে আর কি, মোটামুটি 2 মাস 12-13 দিন হবে। আচ্ছা, এটার প্রাইস কি রকম ভাই? এই ছাগলগুলো এক সময় 70,000-65,000 টাকা সেল করছি, কিন্তু এখন এটা নিম্ন রেট হিসাবে এটা মাত্র 52,000 টাকা আর কি। 52,000। এরকম প্রচুর ছাগল আছে। আর এই যেটা বলেন শিরোহীটা? জি, এই শিরোহী ছাগলটা অনেক সুন্দর। এই শিরোহী ছাগলটা এটা মোটামুটি এক সময় 70-75 সেল করছি, এই ছাগলটা মোটামুটি এখন 55,000 টাকা হলে সেল করে দেবো। অনেক বড় সুন্দর ছাগল, খুবই সুন্দর, স্মার্ট, প্রেগনেন্ট আছে দ্বিতীয়। আসলে খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের? জি, এটা তোতাপুরি ভাইয়া। তোতাপুরি? জি, অরিজিনাল? জি, অরিজিনাল। এটা বাঘা তোতা, এর পাটিটা কিন্তু কম। আচ্ছা আচ্ছা, জি। এটার বয়স কি রকম? এটা বাচ্চা দিয়েছে, অতীতে 2বার বাচ্চা দিয়েছে, আবার এই যে অল্প দিন হচ্ছে বিট হয়েছে। এটা প্রেগন্যান্ট হয়েছে। এটা এখন লাইভ ওয়েট প্রায় 70-75 কেজি হবে। আচ্ছা, এটার প্রাইস? অনেক বড়। এটা আলোচনার মাধ্যমে বলবো, সমস্যা নাই। জি, এই জাতীয় অনেক ছাগলই আছে তো, 35-40 হাজার করে অ্যাভেলেবল আছে, সেম কালার, খুব সুন্দর। এদিকে আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই। জি, এটা বেলচা তোতাপুরি। এটা হচ্ছে বেলচা তোতাপুরি? জি। এটা দেখেন নিচের পাটিটা বাড়ানো আছে, এই যে খুব সুন্দর, এই যে নিচের পাটি, উপরে পাটিটা চাঁদের মতো বাঁকানো। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগন্যান্ট হয়েছে এটা। আচ্ছা, এটার দাম কি রকম চাচ্ছেন? এগুলা ছাগল এক সময় তো অনেক সেল করছি, 75-80 হাজারও সেল করছি, কিন্তু ওটা না, নিম্ন রেট, যেহেতু ছাগল অনেক বেড়ে গেছে, এবং কিছু অল্প রেটে যদি দর্শকের হাতে উঠাই দিই তারাও লাভবান হবে, এই জন্য এই ছাগলটা নিম্ন আর কি। এটা মোটামুটি 56,000 টাকা। আনোয়ার ভাই আমরা আরেকটি বিগ সাইজের পাঠি দেখতেছি, এটা কি জাতের? এটা শিরোহী ছাগল। জি। আচ্ছা, এটা বয়স? শিরোহী। এটা বাচ্চা দিয়েছে, অতীতে 2বার বাচ্চা দিয়ে তৃতীয় প্রেগনেন্ট। এটা দেখেন পিট ডাউন আছে। হ্যাঁ, শিরোহী ছাগলগুলো কিন্তু অনেক সময় বেশিরভাগ ছাগলে পিট ডাউন থাকে। আচ্ছা, পিট ডাউন থাকে এবং কালারটা পুরাটাই। আর এই দেখেন কান, এই কানটা কিন্তু বাইরেই কাটা, আমরা কিন্তু কান কাটতে পারি না, বাইরে ডিজাইন করা। আচ্ছা, আর এটা কতদিনে গাব রয়েছে? এটা মোটামুটি 2 মাস 16-17 দিন হয়ে গেছে এর ভিতরে। এটার দাম কত চাচ্ছেন ভাই? এই ছাগলগুলো তো অনেক দাম, এগুলো এক সময় 80-85 হাজার টাকা সেল করছি। এটা এখন ফিক্সড
৬২,০০০ টাকা পড়বে এটা, ৬২,০০০। বেশ সুন্দর কিছু হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি। জি, এগুলো বারোবারি বলে ভাই। হ্যাঁ, বারবারি আছে কতগুলো? বারোবারি ছাগল আছে প্রায় 13-14 পিস আছে এখন বর্তমানে। জি, আপনার হাতে যেটা রয়েছে এটা কি পাঠা না পাঠি? এটা পাঠি না? জি। আচ্ছা আচ্ছা, এটা ছোটই মনে হচ্ছে সাইজে। জি, সাইজে ছোট মানে নিউ অ্যাডাল্ট, 2 দাঁত। আচ্ছা, মাত্র 2 দাঁত। 2 দাঁত, জি, ফার্স্ট প্রেগন্যান্ট হয়েছে এটা। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এই ছাগলগুলা মোটামুটি এমন আছে একটা 50,000 সেল হয়, কিন্তু ছোট তো সুন্দরী, এগুলা মোটামুটি ধরেন 40,000 আছে। 40,000। আবার এই যে হ্যাঁ এই পাশাপাশি এরকমই দাম আর কি, 38-40 আছে। আবার এই যে বাচ্চা, এই 12 বাড়ি বাচ্চাগুলা সেল হয় 25,000 টাকা পিস। জি, 25,000 টাকা পিস। জি, 12 বাড়ি বাচ্চা দেখেন অনেক সুন্দর। এগুলা শৌখিন আছে ভাই। হ্যাঁ, শৌখিন ভাবে এগুলা মানে শখে 2-4টা নিয়ে পালন করে সব। আনোয়ার ভাই মাশাআল্লাহ বিশাল একটি পাঠা দেখতেছি, এই পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই। এটা পাকিস্তানি নাগরা বিটল পাঠা, 100 ব্লাড লাইন। জি। আচ্ছা আচ্ছা, ওজন কি রকম রয়েছে এটা ভাই? এটা এখন লাইভ ওয়েট হবে প্রায় ধরেন 155-60 কেজি প্রায়। এই সে আপনার 155-60 কেজি ওজনের পাঠা। হাইট রয়েছে কতটুকু? এটা হাইট 46 ইঞ্চি হাইট। 46 ইঞ্চি হাইট। জি জি ভাই 46 ইঞ্চি হাইট হলে তো মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় হবে। জি, বড়, এটা আরো বড় হবে। এটা কেবল 4 দাঁত। কেবল 4 দাঁত? 4 দাঁত, দেখেন 4 দাঁত। আচ্ছা, তাহলে দাঁত পড়ছে। হ্যাঁ, যে কাছাকাছি চলে যাবে, কিন্তু এদেরকে তো আমরা ওইভাবে ছোলা বুট খাওয়াই না। ওজন আরো বেড়ে গেলে প্রজনন করা যাবে না। কেননা এই পাঠাটা আমি রাখি, এরকম আরো বেশ কিছু পাঠা আছে, 4-5টা বিটল পাঠা আমি রাখি। আর অন্যান্য যেগুলো ছোট সাইজ কম রেটের ভিতরে অল্প বয়সে ওগুলো সেল করি। এটা দিয়ে এই জাতীয় ছাগল প্রজনন করি। এই বিটল আপনার তো পাঠার নাম থাকে, যেমন আগে ছিল রাজা বাবু, এটার কোনো নাম আছে কিনা? না, নামটা ওগুলো আর রাখি না, ওই সেই সময় ওটা আর কি হয়ে গেছিল তাই। আচ্ছা আচ্ছা, রাজা বাবু কি এখনো আছে না শেষ? জি, না ওটা নাই। আচ্ছা আচ্ছা, অনেক আগে। জি, অনেক আগে, একদম শুরু থেকে ছিল। জি। আচ্ছা, এটার দামের কি কোনো ধারণা দেওয়া যাবে ভাই? না, এগুলো যেহেতু বিক্রি করব না, দামের বিষয় না। এই বিটল জাতের আপনার অল্প বয়সী বাচ্চা আছে আমার এখানে 100 বিটল, 40,000 টাকা আছে, 35,000 টাকা আছে। আবার ভালো সাইজের একটু মানে হুষ্টপুষ্ট ভালো নিতে গেলে 50, 55, 60,000 থেকে উপর পর্যন্ত দাম আছে। আমরা আরেকটি বেস্তেজি পাঠা দেখতেছি, এই পাঠাটা সম্পর্কে একটু জানতে চাই। জি, এটা হচ্ছে আপনার বাঘা তোতাপুরি বলে। হ্যাঁ, এর নিচে পাটিটা কম, কিন্তু পুরাটা দেখেন কালার খুব সুন্দর কালার। এই জাতীয় যে ছাগল দেখালাম, ওই ছাগলগুলো এই জাতীয় পাঠাতে প্রজনন করলে এই জাতের আর কি বাচ্চা আসে। এগুলো অনেক বড় হয়, এগুলো দেখেন গলকম্বল বুক পর্যন্ত থাকে এবং বিগ সাইজ হয় এবং কালারটা খুব সুন্দর হয়। আচ্ছা, এটার বয়স কি রকম রয়েছে? এটা বয়স মোটামুটি 4 দাঁত, নতুন 4 দাঁত। এর হাইট হবে প্রায় এখন 41 ইঞ্চি হবে। বিক্রি হবে না এটা দিয়ে প্রজনন করা? এটা সেরকম হলে দামে হলে বিক্রি হবে, কারণ এরকম পাঠা অনেক আছে আমার। আর এই জাতীয় ছোট পাঠা সেল করি 40, 45, 50,000, 60,000 অ্যাভেলেবল আছে। এটা কি জাতের? এটা যৌবনাপাড়ি, অরিজিনাল যৌবনাপাড়ি পাঠা, অরিজিনাল যৌবনাপাড়ি ব্লাড লাইন। 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, নতুন 4 দাঁত। নতুন 4 দাঁত। জি। এটা কি বিক্রি হবে? জি, বিক্রি হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রয়েছে ভাই? এটা বিক্রি করলে ধরেন 80-90 বেচতে পারবো, ওটা না অফার হিসেবে এটা মাত্র 70,000 টাকা প্রাইস। 70,000 অফারে দিচ্ছেন? জি। আচ্ছা, এদিকে রয়েছে আরেকটা পাঠা। জি, এটাও যৌবনাপাড়ি। এটাও যৌবনাপাড়ি? এটা জি, অরিজিনাল যৌবনাপাড়ি পাঠা। এটার প্রাইস কেমন? জি, এগুলা বিক্রি হবে আলোচনার মাধ্যমে। আচ্ছা, এদিকে আমরা একটা খুব তেজি পাঠা দেখতেছি। এটা জিবলা তোতাপুরি বলে। জিবলা তোতা। জি। এটার হাইট এবং ওজন কি রকম রয়েছে? এটার হাইট আছে মোটামুটি 44 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে 120-30 কেজি। হ্যাঁ, এটা জিবলা তোতাপুরি 100%। জি। ওকে, চলেন এদিকে আমরা আরো বেশ কিছু পাঠা দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা শুধু আপনাদেরকে দেখাচ্ছি এক ঝলক। জি। এটা কি জাতের? এটা বেলসা তোতাপুরি। এটা হচ্ছে বেলসা তোতাপুরি। জি, বেলসা তোতাপুরি, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট। জি। আচ্ছা, এর পরে যেটা, এটা কি তোতাপুরি? জি, এটা বেলসা তোতাপুরি। এটাও বেলসা তোতাপুরি। জি, এটা 2 দাঁত বয়সী। 2 দাঁত বয়স। জি। আচ্ছা, এর পরে যেটা, এটা কি বিটল? জি, এটা পাকিস্তানি নাগরা বিটল। নাগরা বিটল, এটাও পাঠা? ওটাও পাঠা ছাগল। জি। দর্শক, আমরা শুধু আপনাদেরকে এক ঝলক পাঠাগুলো দেখানোর চেষ্টা করছি। জি। এটা ভাই কি পাঠা? এটা বাঘা তোতাপুরি, বাঘসাপা তো বাঘা তোতাপুরি বলে। জি, বিগ সাইজের পাঠা। বিগ সাইজের। জি। ওকে, এটার প্রাইস কি রকম ভাই? জি, এটা আলোচনার মাধ্যমে এগুলা। জি। পাশে যেটা? পাশে এটা পাকিস্তানি নাগরা বিটল পাঠা, এটা কেবল 4 দাঁত। আচ্ছা, 4 দাঁত, নিউ অ্যাডাল্ট। জি। আনোয়ার ভাই, এখানে আমরা একটি বিশাল পাঠা দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই। জি, এটা পাকিস্তানি নাগরা বিটল পাঠা। পাকিস্তানি নাগরা বিটল। জি জি। এর ওজন আছে কেমন? এটা প্রায় ধরেন 135-40 কেজি হবে। এখন এটার দাম কি রকম চাচ্ছেন? এটা আলোচনার মাধ্যমে। এই জাতীয় পাঠা ছাগল আছে 60-70,000, 80,000 করে अवेलेबल আছে। আচ্ছা, এদিকে দেখো আনোয়ার ভাই, এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতেছি। এগুলো কি জাতের? এটা যৌবনাপাড়ি। এগুলো সব যৌবনাপাড়ি? জি, অরিজিনাল যৌবনাপাড়ি এগুলা। ওকে, এই যে এখন যেটা আপনার হাতে পাঠা যাচ্ছে, এটার দাম কি রকম? এগুলা স্বাভাবিক রেটের ভিতরেই সেল করি আমরা। এটা ধরেন 35,000। এটা 35,000। তারপরে এই যে এটা যৌবনাপাড়ি যেটা? জি, যৌবনাপাড়ি এগুলা সেল হয় একটা 40,000, আবার আছে 35,000। এই যে 35,000 জি, ওই সাইড। জি, এগুলা এই ছাগলগুলো তো মাশাআল্লাহ বেশ সুন্দর। জি।
অনেক সুন্দর। আনোয়ার ভাই এইদিকে যে ছাগল দেখতেছি এগুলো কি জাতের? এটা দক্ষিণ আফ্রিকার বোয়ার ছাগল। আচ্ছা, সবচেয়ে দ্রুত মাংস বর্ধনশীল। জি, এটা পুরুষগুলো অনেক বড় হয়, অনেক মানে বড়, বেশি উচ্চতা হয় না কিন্তু বিছে যায়, অনেক স্বাস্থ্যবান হয়, অনেক ওজন হয়। বয়স আছে কতগুলো টোটাল? বয়ের ছাগল আছে প্রায় ধরেন 35-40 পিস আছে আমার কাছে। 35-40 পিস। জি, এগুলো তো সব পাঠা। এটা মেয়ে ছাগল, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগন্যান্ট এগুলো। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রয়েছে? এগুলো স্বাভাবিক রেঞ্জের ভিতরে দিয়ে থাকি আমরা। একটা বড় ছাগল ধরেন 35-40 হাজার থেকে 50-60 হাজার পর্যন্ত আছে মা ছাগল। আচ্ছা, এদিকে মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর। জি, এই যে এটা একটু বেশ সুন্দর, এটা একটু দেখাই। জি, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে একটু জানতে চাই ভাই। এই ছাগলটা মোটামুটি এগুলা 70-75 সেল হয়েছে, কিন্তু এখন এটা ফিক্সড 50,000। 50,000। জি। আচ্ছা, এদিকে যেটা দেখতে পাচ্ছি এগুলো পাঠা না? জি, পাঠা, এগুলো নিউ অ্যাডাল বয়ার পাঠা। বয়ার নিউ অ্যাডাল পাঠা। জি। আচ্ছা, এটার প্রাইস? এগুলো পাঠা ছাগল বিক্রি করি মোটামুটি 60,000, 65,000, আবার এমন আছে 70,000 আছে, 55,000 আছে, বিভিন্ন রকম। আনোয়ার ভাই, এই পাশে কি ছাগল রয়েছে? পাকিস্তানি নাগরা বিটল রয়েছে এই সাইডে। এদিকে শুধু নাগরা বিটল? জি। আচ্ছা, আপনার হাতে যেটা রয়েছে এটা? জি, এটা পাকিস্তানি নাগরা বিটল। বয়স বাচ্চা দিয়েছে ফার্স্ট টাইম, এর বাচ্চা আছে ভিতরে বাচ্চা আছে? জি, জি। বাচ্চা সহ বিক্রি হবে? হ্যাঁ, বাচ্চা সহ আলোচনার মাধ্যমে বিক্রি হবে ওকে, তো ইনশাআল্লাহ। চলুন আমরা আরো কিছু বিটলের কালেকশন দেখাই দর্শক। এদিকে সব বিটলের কালেকশন। জি, এগুলা বিটল। এই যে পাকিস্তানি নাগরা বিটল, এটা বাচ্চা দিবে মোটামুটি অতিরিক্ত 1 মাস সময় লাগবে। আচ্ছা, এটার দাম কি রকম রয়েছে ভাই? এই বিটল, পাকিস্তানি নাগরা বিটল, এই ছাগলগুলা সেল করি মোটামুটি 55,000 থেকে শুরু করে 60-70,000, 80,000 আছে, কোয়ালিটি ভেদে ভাইয়া কম বেশি হয়। হ্যাঁ, এরপরে যে বিটলটা রয়েছে? জি, এটাও নাগরা বিটল, 100% 100 ব্লাড লাইন নাগরা বিটল। জি, প্রেগন্যান্ট, ভরপুর প্রেগন্যান্ট, কিন্তু দুধ নামে আসতেছে 4 মাস প্লাস প্রেগন্যান্ট। আচ্ছা, এটার প্রাইস? জি, আলোচনার মাধ্যমে হবে ইনশাআল্লাহ, সমস্যা না। বিটল ছাগল তো, এই যে পাকিস্তানি নাগরা বিটল মা ছাগল, এটাও প্রেগন্যান্ট আছে, এটা মোটামুটি মাস দিয়ে আছে। আবার এই যে এটা প্রেগন্যান্ট আছে। বেশ সুন্দর জি, ছাগল। খুব সুন্দর, একদম সুন্দর কালার, অল্প বয়সী। এগুলো ছাগল কিন্তু বাচ্চা দিবে বড় হবে, অনেক বড় পর্যন্ত হয়। যেমন এই যে একটা হয়েছে, এটা 2বার বাচ্চা দিয়েছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। ওগুলো ফার্স্ট টাইম যে, এই জন্য ওই রকম। এটাও পাকিস্তানি নাগরা বিটল, সর্বোচ্চ সুন্দর মনে করেন। হ্যাঁ, সর্বোচ্চ সুন্দরী। এই যে দেখেন, এই যে পাকিস্তানি বিটল, 100% ব্লাড লাইনের বিটল মা ছাগল। আচ্ছা, এই যে কেমন রয়েছে? বিটল প্রায় ধরেন শতাধিক ছাগল রয়েছে। বিটল, এই যে বিটল, অনেক সুন্দরী ছাগল আছে। এই যে নাগরা বিটল, এই দেখেন, এগুলা ছাগি থেকে, একটা ছাগি থেকে 4 লিটার, 4.5 লিটার, 3 লিটার এরকম দুধ হয়। এগুলো যারা পোষে তারা জানে, আর যারা পোষে না ওরা এগুলো শুনলে ব্যাড কমেন্ট করবে ভাই। হ্যাঁ, যে বাজে চিন্তা করবে, কিন্তু আসলেও 3 লিটার, 3.5 লিটার দুধ অনায়াসে হয় এগুলো ছাগল থেকে, বিটল মা ছাগল। আনোয়ার মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম। তো এই ছাগলগুলো যদি খামারি ভাইরা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, ছাগল এবং দুম্বা, তারা আপনার কাছে কিভাবে সংগ্রহ করতে পারবে? তারা, আমি মনে করি যে যদি একটু বাস্তবে খামারে আসে ভালো হয়। যারা চিন্তা চেতনা, বাণিজ্যিক চিন্তা আছে যে বড় পরিসরে করব, এগুলো খামার ভিজিট করলেও মনোবল বেড়ে যায়। একটা ভিতরে একটা সুন্দর একটা স্পেয়ার কাজ করে, মনে হয় সে উদ্যোক্তা হওয়া সম্ভব। ঘরে বসে না থেকে আসে ভিজিট করেন, দেখেন, আর বিশেষ করে যাচাই বাছাই করে সঠিক জিনিসটা নির্বাচন করেন, তাহলে সঠিক হবে। আচ্ছা, আমার আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। জি, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।